নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা সংবাদ, সঙ্গে রয়েছে কুমকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। এপিএসসি কেলেঙ্কারিতে রাকেশ পাল সহ 32 জনকে দোষী সাব্যস্ত করল বিশেষ আদালত। তিন মার যুবকের মৃত্যু, সুবিচারের দাবিতে ফুলের তলে শান্তি মিছিল। নিরাপত্তা নিয়ে রাজনীতি না করতে কংগ্রেসকে পরামর্শ হিমন্তের। দুবছর হয়ে গেল রাঙ্গিন খালের সাইড ওয়াল সমান্বয় হয়েছে, আবর্জনার স্তূপ খালে। শুরু করছে বিস্তারিত ঈশান বাংলা সংবাদ। এপিএসসির কৃষি উন্নয়ন আধিকারিক নিয়োগে কেলেঙ্কারির দায়ে দোষী সাব্যস্ত হলেন তৎকালীন অধ্যক্ষ রাকেশ পাল। আজ গুয়াহাটির বিশেষ আদালত রায়দান করে এপিএসসির তৎকালীন অধ্যক্ষ রাকেশ পাল সহ মোট 32 জনকে দোষী ঘোষণা করেছে। রাকেশ পালকে 10 বছর এবং অন্যান্যদের 7 বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। 11 জনকে এই মামলা থেকে খালাস দিয়েছে আদালত। সম্প্রতি পুলিশের গুলিতে তিন মার যুবকের মৃত্যু, সুবিচারের দাবিতে আজ ফুলের তলে এক শান্তি মিছিলে প্রায় 45টি গ্রামের মার সম্প্রদায়ের মানুষ অংশ নেন। তিন যুবকের মৃত্যু, সুবিচার না হলে মেডিকেলের মর্গেই তাদের লাশ পড়ে থাকবে বলে সাফ জানিয়ে দেন মিছিলকারীরা। মিছিল শেষে সংবাদ মাধ্যমে ঘটনার প্রতিক্রিয়া ব্যক্ত করেন আন্দোলনকারীরা। ঘটনার সঠিক তদন্তের দাবিতে মুখ্যমন্ত্রীর পাশাপাশি স্থানীয় বিধায়ক সহ অন্যান্যদের উদ্দেশ্যে স্মারকপত্র পাঠান তারা। Barakveli is at least 45 villages, more than 45. Woh sab 45 mein se hum log yahan pe Marpulin Center mein ek saath milke aaj hum log SDO Civil ke paas memorandum submit kiya hai. Woh memorandum hai, address kiya hai Sri Hemanta Biswa Sarma ji, Honorable Chief Minister, Government of Assam, through SDO Civil Lakhipur. Woh agenda jo hai, main theme jo hai memorandum ka, an independent inquiry to be set up without further ado involving an IGP rank of police officer from outside the state of Assam or any other senior police officer independent of the police and the Assam government as an IO to register an FIR and after registration to investigate and prosecute the guilty in accordance with the law. Or do number point may have all the police personnel and others identified in the video be arrested, suspended and prosecuted in the accordance with the law. 13 number point may have the government of India to pay compensation, the government of Assam to pay compensation of 1 crore each to the family of the deceased. Or 10 number may have since the dead body of the 3 deceased are still lying in the morgue to impress upon the Chief Minister, Chief Secretary, State of Mizoram to have the post-mortem done on 3 bodies by doctors from the State of Mizoram for which ye char leke hum log memorandum diya hai. To 17 tarikh ko hum log suna hai ki Kochidrum thana ke andar mein wo encounter hua hai. To police স্টেটমেন্ট ইহা পে হে এসপি সার কা স্টেটমেন্ট ইয়ে আউটো ভি হে মতলব মরনে কা সওয়াল হি নেই ইয়ে হিউম্যানিটি গ্রাউন্ড হে ইয়ে কমিউনাল নেই হে ইয়ে লো এন্ড অর্ডার কা ইস্যু হে মা কা তরফ সে অর বহন কা তরফ সে হাম লোক বহুত দুখি হে স্যার উই আর ফিলিং ভেরি পেইন দ্যাট আওয়ার 3 সন আওয়ার 3 ব্রাদার আর ফেক এনকাউন্টার বাই কচুদরম পুলিশ. So, for that we demand judicial inquiry to Kuchudaram police station. That we need, that we demand. It should be done. Judicial inquiry should be done. Yaha pe bhi video bhi hai. Auto ka andar mein wo tino baitha hua hai. Usi time they are not wearing any uniform. They are wearing a civil dress. Marne ka baad, kahan se wo dress aaya? Kahan se wo uniform aaya? Kisne pehenne diya? वो खुद पहन सकेगा मरने का बाद? Why? That's my, not my question. We are very hurt. We are in pain. क्यों ऐसे मार दिया?
the custody of death. Why did you call the police, Dada? Why they kill? So please check out. The government should done it. Should done inquiry. We demand now. We demand it. Wo hona chahiye. Nahi hone se maa log jaise nahi baithega. Behan log jaise nahi baithega. Until and unless if we don't, if we do not succeed the demand, we will not stop. We are all standing for the floor. We are also human being, not a dog, not a cow. We cry to the Assam government. Hemanta Biswa Sarma, please, please do your work. নিরাপত্তা নিয়ে রাজনীতি না করতে কংগ্রেসকে পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার ঝাড়খণ্ড সফরের নিরাপত্তা খরচ নিয়ে কংগ্রেসের মন্তব্যের এমনই পাল্টা জবাব দিলেন হিমন্ত। মুখ্যমন্ত্রীদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব, এমনকি রাহুল গান্ধী অসম সফরে এলে নিরাপত্তার খরচ বহন করে রাজ্য সরকার। কংগ্রেসের মন্তব্যের পাল্টা জবাব দিতে গিয়ে এমনই বলেন হিমন্ত বিশ্ব শর্মা। কংগ্রেস দলে এটা বিতর্ক করিব চেষ্টা করেছিল যে মুখ্যমন্ত্রীর রাজনৈতিক ভ্রমণের নিরাপত্তার খরচও এতিয়া অসমৰ রাইজে বহন করব লাগিব। মই কংগ্রেস দলক একটা প্রশ্ন সুদিব খুঁজো। মই যেতিয়া ঝাড়খণ্ড যাও, বিহার যাও, ইউপি যাও, মূর সকলো খরচ কোনে বহন করে? ভারতীয় জনতা পার্টিয়ে বহন করে। কিন্তু নিরাপত্তা দিয়াটো এখন সরকারের দায়িত্ব, মুখ্যমন্ত্রীয়ে হোক বা আন বিরোধী রাজনৈতিক দলকে হোক, নিরাপত্তার খরচ কোনে করিব, কার ভাগ্যত এই খরচ যায়, কেনেকৈনো তার খরচ হব, এই কথাবিলাকত আমি মাতো না মাতো, কারণ মোকতো নিরাপত্তার প্রয়োজন নাই, মানুষের মরমত মই থাকো। সরকারে ভাবে মোক নিরাপত্তার প্রয়োজন আছে, সরকারে দিব, নিরাপত্তা লৈ মইতো একো কৰিব নোৱাৰো, মোক কিয় নিরাপত্তা লাগে, মইতো অকলেই থাকিব পাৰো, আৰু মুখ্যমন্ত্রীর আসনখন সদায়তো মোৰ লগত নাথাকে, সদায়তো ইমান সিকিউরিটিও মোৰ লগত নাথাকে, সিকিউরিটি হিমন্ত বিশ্ব শর্মাক নিদিয়ে, সিকিউরিটি অসমৰ মুখ্যমন্ত্রীজনক দিয়ে। এতিয়া মই এটা প্রশ্ন সুধিব খোজো, মইতো অসমৰ মুখ্যমন্ত্রী, যোৱা কালিলৈকে রাহুল গান্ধীর দায়িত্ব কি আছে, সোনিয়া গান্ধীর দায়িত্ব কি আছিল, মল্লিকার্জুন খার্গের দায়িত্ব কি আছিল, প্রিয়ঙ্কা গান্ধীর দায়িত্ব কি আছিল? কিন্তু তেখেত সকল অসমত আহিলেও যেতিয়া অসমত আহিলে তেওঁলোকৰ নিরাপত্তার খরচ জানো অসম সরকারে বহন নকরে। আজি কংগ্রেস দলে অলপ সময় কারণে চিন্তা কর, রাহুল গান্ধীয়ে যেতিয়া ভারত জোড়ো ন্যায় যাত্রা চলাইছিল তার নিরাপত্তার খরচ কোনে বহন করেছিল? তেওঁতো অসমৰ মুখ্যমন্ত্রীও নহয়। অসমৰ মুখ্যমন্ত্রীক নিরাপত্তা দিয়ার দায়িত্ব অসম সরকারে লব, কিন্তু রাহুল গান্ধীক নিরাপত্তা দিয়ার খরচ অসমৰ ৰাইজে কিয় বহন করব? এক বছরের মধ্যে রাঙ্গিরখালের সংস্কার এবং বাউন্ডারি ওয়াল নির্মাণের কথা দেওয়া হয়েছিল, কিন্তু কতটুকুই বা কাজ হয়েছে রাঙ্গিরখালের? সামান্য কয়েক মিটারই কাজ হয়েছে। এভাবে কাজ চললে আগামী 10 বছরে কাজ শেষ হবে না। আর কি অবস্থা এখন এই রাঙ্গিরখালের? সারা খাল আবর্জনাস্তূপ। শিলচরের মানুষের যে সিভিক সেন্স নেই কথাটা বলেছিলেন প্রাক্তন বিধায়ক বিধিকা দেব। বর্তমানে রাঙ্গিরখাল দেখলে এমনটাই মনে হয়। কনকপুর থেকে শুরু করে গোটা খালে আবর্জনা ফেলা হচ্ছে। সামান্য বৃষ্টি দিলে এই আবর্জনা জলের স্রোতে আটকে দেবে। কনকপুর থেকে রাঙ্গিরখালি অবধি এই খালের কি হাল দেখুন আমাদের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। আমি আছি বর্তমানে রাঙ্গিরখালিতে। রাঙ্গিরখালিতে দেখতে পাচ্ছেন এই জায়গায়, আমার পিছনে দেখতে পাচ্ছেন রাঙ্গিরখালির গার্ডওয়ালের জন্য শিলান্যাস দিয়েছিলেন। হ্যাঁ, এই দেখুন 29th November 2022, প্রায় দেড় বছর আগে সেই জায়গায় আমি কোয়েশ্চন করেছিলাম সিএম কে, হিমন্ত বিশ্ব শর্মা স্যারকে, কবে কমপ্লিট হবে কাজটা। উনি বলেছিলেন নিজের মুখে এক বছরের ভিতর কমপ্লিট হবে, দেড় বছরের উপরে কমপ্লিট হয়ে যাচ্ছে এখন পর্যন্ত। কোনো আপনারা দেখতে পাবেন কতটুকু কাজ হয়েছে, কতটুকু বাকি। রাঙ্গিরখালের গার্ডওয়ালের কাজের যে শিলান্যাস, যেটা
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সিএম, আসামের সিএম এসেছিলেন, অশোক সিংগল এসেছিলেন, জয়ন্ত মল্লবরুয়া এসেছিলেন, অজন্তা নেওগ মিনিস্টার এসেছিলেন, পরিমল শুক্লবৈদ্য, রাজদীপ রায়, দীপায়ন চক্রবর্তী, রোহন কুমার ঝা, ডিসি সবাই। কবে হয়েছিল? 29 নভেম্বর 2022। বদরপুর বর্থল অষ্টম খণ্ডের 25টি পরিবারকে আচমকা অন্যত্র সরে যাওয়ার নির্দেশকে ঘিরে এলাকায় উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এলাকার বাসিন্দারা বলেন, প্রায় 25 বছর থেকে তারা এখানে বসবাস করে আসছেন, কিন্তু আচমকা তাদের এখান থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশে তারা দিশেহারা হয়ে পড়েছেন। এ নিয়ে তারা করিমগঞ্জের জেলাশাসকের দ্বারস্থ হয়েছেন এবং জেলাশাসক তাদের আশ্বাস দিয়ে বলেছেন, বিহিত ব্যবস্থা নেওয়া হবে। বর্তল অষ্টম খণ্ড মৌজা, আমরা বিগত 70 বছর থেকে বসবাস করিয়া, বাড়িঘর করিয়া, আমরা জায়গা আবাদ করিয়া খাইয়া আসিতেছি। এখন আমরা জায়গাটার উপরে আপত্তি করে আইয়া জমিদারে তারা হয় তারা টিং কোম্পানি বানাইয়া তারা আছে। আমরা জায়গার উপরে অনেক খাজনা দিছি, কাগজ আছে আমরা টাইন, আর বর্তমানে আমরা 20-22 পরিবার মানুষ আছি। বর্তলর মানুষও আছে, মুগ্রহুরেরও মানুষ আছে। বর্তল অষ্টম খণ্ড জায়গাটা হইল, ফার্স্টে জায়গাটা তাল্লুকর জায়গা আছে, নরবানু তাল্লুকর জায়গা। পরে তারা ও জায়গারে সব উড্র করিয়া আরবার বানাইছে টি কোম্পানি, তাল্লুকর ফ্যাংশন লইছে আরবার টি কোম্পানি বানাইছে। আর এখন আমরা আর কোনো জাত কাগজপত্র এলাও করে না, মানে না। আমরাও জায়গাটা খাওয়া কাটা করছি, কাগজপত্রের ভিতরে খাজনাও দিছি, সরকারের খাজনা, ফারক, চালান সব তো আমরা তাই আছে, দলিলও আছে, কিচ্ছু মানে না তারা। আইয়া আমরারে বড় বড় দলবল লইয়া আইয়া আমরার উপরে অত্যাচার করে, আমরার নানান কিসিমর হুমকি দে, কোনো উপায় নাই। কারণে আমরা ডিসি স্যারের কাছে আইছি, আমরার জায়গাটা তদন্ত করিয়া আমরারে দিবার লাগিয়া আমরা অত্যন্ত সাহায্য চাইছি ডিসি স্যারের কাছে। রোজকান্দির চা বাগানে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করল মর্নিং ক্লাব। গতকালের এই স্বাস্থ্য শিবিরে প্রায় রোগীর স্বাস্থ্য পরীক্ষা করে ওষুধ বিতরণ করা হয়। শিবিরের রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করেন ডক্টর সারমিন আক্তার সোদেল, ডক্টর শ্রীময়ী শিকদার, ডক্টর পুরবী চৌধুরী। উপস্থিত ছিলেন ফার্মাসিস্ট তপন কুমার পাল। ক্লাবের কর্মকাণ্ড নিয়ে বিস্তারিত তুলে ধরেন সভাপতি রাজকুমার পাল। আজকের দিনে শিলচর মর্নিং ক্লাব রোজকান্দি বাগানের সহযোগিতা, রোজকান্দি বাগানে হসপিটাল প্রাঙ্গণে এক ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। এই মেডিকেল ক্যাম্পে মর্নিং ক্লাবের সমস্ত সদস্যরা এখানে উপস্থিত। এখানে মর্নিং ক্লাব শিলচর শহরের কিছু ডাক্তার, কিছু নার্স, কিছু প্যারামেডিকেল স্টাফ ওদেরকে নিয়ে এখানে এসেছে। এই রোজকান্দি এরিয়া দুস্থ মানুষদের যাতে চিকিৎসার একটা ব্যবস্থা করতে পারে, একদিনের হোক, একদিনের জন্য এই প্রোগ্রাম। তো এখানে যিনি ম্যানেজার, স্বত্বাধিকারী, উনি ঈশ্বরবাই বাদিয়া মহাশয় আমাদেরকে প্রচুরভাবে সাহায্য করেছেন। ওনার হসপিটালে আজকে আমরা এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আগামী দিনেও আমরা আশা করব উনি আমাদেরকে সাহায্য করবেন। এখানে যে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে তার জন্য শিলচর শহরের অনেক লোক আমাদেরকে সাহায্য করেছেন। রামানুজ গুপ্ত মেমোরিয়াল ট্রাস্টের স্বত্বাধিকারী রুদ্রনারায়ণ গুপ্ত আমাদেরকে ওষুধ দিয়ে সাহায্য করেছেন। আমাদের মেম্বার পার্লামেন্ট পার্লামেন্টের সদস্য পরিমল শুক্লবৈদ্য মহাশয়, উনিও এই অঞ্চলের বাসিন্দা, উনিও আমাদেরকে সাহায্য করেছেন। এটা আজকের এই দিবসে আমরা মর্নিং ক্লাবের ব্যবস্থাপনা এবং রোজকান্দি বাগানের সহায়তায় আমরা রোজকান্দি বাগানে একটি মেডিকেল ক্যাম্পে আয়োজন করেছি। মর্নিং ক্লাব 1992 সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন সভাপতি, সম্পাদক এবং যারা সদস্যরা প্রতি বছরে আমরা এই ধরনের মেডিকেল ক্যাম্পের বিভিন্ন জায়গায় আয়োজন করে থাকি, কখনো বাগানে, কখনো দুস্থ গ্রামাঞ্চলে, কখনো বন্যাপীড়িত লোকের মাঝে। এইভাবেই আমরা মর্নিং ক্লাবে ব্যবস্থাপনা আমরা এই মেডিকেল ক্যাম্প
চালু করে থাকি। আজ আমাদের নতুন সভাপতি শ্রী রাজকুমার পালের এবং আমাদের সম্পাদক শ্রী তমালকান্তি দত্ত মহাশয় প্রচেষ্টা আমাদের সমস্ত সদস্যরা শিলচর থেকে এসে রোজকান্দি বাগানে এই অস্থায়ী হসপিটালে এসে আমরা মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। এবারে নিচ্ছি সামান্য একটি বিরতি, সঙ্গে থাকুন। সোনার সংসার জুয়েলার্স, সোনা মানেই সোনার সংসার। আমাদের এখানে রয়েছে চূর, বালা, ব্যাঙ্গল, মান্তাসা, চেইন, রিং, চুড়ি। 50,000 টাকার সোনার গহনা কেনাকাটা করলে রয়েছে একটি নিশ্চিত উপহার। 5,00,000 টাকার ওপরে কেনাকাটা করলে একটি ডায়মন্ড রিং উপহার হিসেবে পাওয়া যাবে, উইথ 50% মেকিং অফ, অর্থাৎ মজুরি 50% ছাড় রয়েছে। ইএমআই সিস্টেমে সোনা পাওয়া যাবে, মাসিক কিস্তিতে সোনা কিনতে পাওয়া যাবে। 12 মাসের কিস্তি জমা দিলে 13 মাসের কিস্তি সম্পূর্ণ বিনামূল্যে। পুরনো সোনার বদলে নতুন সোনার গহনা পাওয়া যাবে। এছাড়াও আমাদের মধ্যে রয়েছে ডায়মন্ড রিং, গলার হার, মঙ্গলসূত্র। ন্যূনতম 50,000 টাকার বিয়ের সেট পাওয়া যায়, সব ধরনের আধুনিক গহনা পাওয়া যায়। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের সোনা সংসার জুয়েলার্স শোরুমে। আমাদের ঠিকানা এনএন দত্ত রোড, শিলচর 1। যোগাযোগের জন্য ল্যান্ডলাইন নাম্বার 03842260081, আমাদের মোবাইল নম্বর 9395163088 অথবা 9395178117। এনার্জি হিলিং সেন্টারে আসুন। এখানে স্টিম বাথ, নিউরোম্যাসাজ, ইমারশন বাথ, আকুপ্রেশার, ডিজিটাল ম্যাগনেটোথেরাপি, ইনফ্রারেড, স্পাইরাল রোলিং নিউরোম্যাসাজ, আকুপ্রেশার, আকুপাংচার, শিরোধারা, যোগা, ফিজিওথেরাপি এবং কাইরোপ্রাকটিক বোন সেটিংয়ের দ্বারা জয়েন্ট পেইন, মেরুদণ্ডের পীড়া, নার্ভের রোগ, কিডনি রোগ, সাইটিকাস, স্পন্ডিলাইটিস, কোমরের ব্যথা, প্যারালাইসিস, ব্লাড প্রেশার, ডায়াবেটিস, স্ত্রী রোগ, পুরুষত্বহীন, অনিদ্রা, পেটের রোগ ইত্যাদি চিকিৎসা করা হয়। এছাড়া যে কোনো ব্যক্তি প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে শরীরের দীর্ঘদিনের জমিয়ে থাকা টক্সিনগুলোকে বের করার জন্য স্টিম বাথ নিতে পারেন। যোগাযোগ করুন এনার্জি হিলিং সেন্টার, রংপুর পার্ক 2, লক্ষ্মীপুর রোড, সিটি চেম্বার ফার্স্ট ফ্লোর, ইসমাইল মার্কেট, সেন্ট্রাল রোড, শিলচর 1। মোবাইল নাম্বার 9395732456, 9435070286 এবং 03842223183। অগ্রিম বুকিং প্রয়োজন। ফিরে এলাম বিরতির পর। শিলচর তারাপুর কালীমোহন রোডের শ্রী শ্রী বৈকুণ্ঠধাম আশ্রমের প্রতিষ্ঠাতা বলেশরঞ্জন গোস্বামীর নবম তিরোধান দিবস সোমবার পালন করা হলো নানা কর্মসূচিতে। এদিন সকাল থেকে শুরু হয় নানা ধর্মীয় কর্মসূচি। আজকের কর্মসূচি নিয়ে বিস্তারিত তুলে ধরেন আশ্রমের অধ্যক্ষ বিশ্বজমক গোস্বামী। নদী ভাঙন সংস্কারের দাবিতে আজ বিক্ষোভ প্রদর্শন করলেন সোনাই শেখপাড়া গ্রামের জনগণ। এই গ্রামটি ডিলিমিটেশনের পর সোনাই বিধানসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত হয়েছে। দীর্ঘ বছর থেকে নদী ভাঙনের ফলে গ্রামের বহু বসতবাড়ি নদী গর্ভে তলিয়ে গেছে। বহুবার দাবি জানানো সত্ত্বেও কোনো কাজ হয়নি। আজ গ্রামের অর্ধশতাধিক জনগণ হাতে হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদে নামেন। শীঘ্রই নদীবাঁধ সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন তারা। এদিনের আন্দোলনে সামিল ছিলেন রফিকউদ্দিন শেখ, এনামউদ্দিন বড়ভুইয়া, মশাইদ আলী, জলালউদ্দিন শেখ, জমিরউদ্দিন প্রমুখ। আমরা বর্তমানে যে জায়গায় থেকে অবস্থান ধর্মঘট পালন করছি সেই জায়গাটা হচ্ছে নতুন সোনাই সমষ্টির অন্তর্গত রূপাইবালি জিপি সিঙ্গিরবন পার্ট 2 শেখপাড়া অঞ্চল। সেই এলাকার নদী বাঙ্গনে প্রায় 200-250 গড় নদীতে চলে যাচ্ছে। আমরা বিগত দিনে প্রাক্তন চিফ মিনিস্টার সর্বানন্দ সোনোয়াল মহাশয়ের সঙ্গে আমরা দেখা করে মেমোরান্ডাম পেশ করেছি এবং প্রাক্তন বিভাগীয় মন্ত্রী কেশব মহন্ত স্যারের সঙ্গে আমরা দেখা করেছি এবং ওনাকে মেমোরান্ডাম পেশ করেছি। ওনারাও আমাদেরকে আশ্বাস দিয়েছেন
বর্তমানের চিফ মিনিস্টার হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের স্যারের সঙ্গে আমরা দেখা করেছি, বর্তমান ডিপুটি বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয়ের সঙ্গে আমরা দেখা করেছি, এবং দেখা করে আমাদের এই এলাকার নদী ভাঙ্গনের কথা উত্থাপন করেছিলাম। ওরা বারবার আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কাজ করা হয়নি। এই এলাকার মানুষ খুব গরিব মানুষ, যেগুলো মানুষের ঘর বাড়ি চলে গিয়েছে, এদের কিন্তু বিকল্প কোনো জমিন নাই, আর্থিকভাবে খুব দুর্বল মানুষ। তাই আমরা এই এলাকার তরফ থেকে আমরা ডিপার্টমেন্টকে এবং আমাদের সরকারকে অনুরোধ করছি, এই যাতে নদী ভাঙ্গনের বিহিত ব্যবস্থা করা হয়। আচ্ছা, এটা মানে এটা নিয়ে আপনারা কিছু আল্টিমেটাম বা কিছু মেমোরান্ডাম আপনারা জমা দিয়েছেন কি এলাকার তরফ থেকে? আমরা বিগত দিনে তো আমরা বলেছি যে আমরা মেমোরান্ডাম আমরা দিয়েছি, এখন আমরা আল্টিমেটাম আমরা দিব। আল্টিমেটাম দিয়ে আমাদের আমরা সময়সীমায় বেঁধে দিব, যদি এই সময়সীমার মাধ্যমে যদি এই নদী ভাঙ্গনের বিহিত ব্যবস্থা সরকার না করে, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বিহিত ব্যবস্থা গ্রহণ করতে আমরা বাধ্য হব। 21-19 সম্মাননায় ভূষিত হলেন শিক্ষাবিদ অধ্যাপক সুব্রত দেব। বরাক নাগরিক সংসদের পক্ষ থেকে তাকে এই সম্মান জানানো হয়। 21 জুলাই শহীদ দিবসে শিলচর প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে তার হাতে মানপত্র তুলে দেন সংস্থার সভাপতি সঞ্জিত দেবনাথ, সম্পাদক প্রধান শঙ্কর দে। শিক্ষা এবং সমাজসেবায় তার বলিষ্ঠ ভূমিকার জন্য তাকে এই সম্মানে ভূষিত করা হয়েছে বলে জানালেন বরাক নাগরিক সংসদের কর্মকর্তারা। আজকে ভাষা শহীদ দিবস, বাংলা ভাষা শহীদ দিবস। আমি প্রথমেই আমাদের জগন যিশু সদ্দেও জগন যিশু মহাশয়কে আমার অন্তরের শ্রদ্ধা সশ্রদ্ধ শ্রদ্ধা নিবেদন করছি। আমি আজকের দিনটিতে আমাদের সবার এখানে যে আজকে আয়োজন করা হয়েছে এটার জন্য শঙ্করদেব মহাশয়কে, আমাদের সর্বজনপ্রিয় শঙ্করদেব মহাশয়কে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকের দিনটি সত্যিই চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ আজকের দিনটি একটি পবিত্র দিন। 21শে ভাষা শহীদ দিবস আমাদেরকে সম্মাননা জানানো গেল, আমরা সত্যি আপ্লুত। এবং ওইটার জন্যে আমি সবাইকে বেশি সময় নষ্ট না করে সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। সুনায় পুলিশের জালে সায়ন চৌধুরী নামের এক ভুয়ো সাংবাদিক সাংবাদিকতার নামে একটি ফেসবুক পেজ তৈরি করে সায়ন অনেকের কাছে টাকা দাবি করে আসছিলেন বলে অভিযোগ। গতকাল সুনায় ডুংরির পাড় এলাকার শামীমুদ্দিনের কাছে 1.5 লক্ষ টাকা দাবি করেছেন সায়ন। নিজেকে অসম পুলিশের DIG পরিচয় দিয়ে নিজের সাম্রাজ্য চালিয়ে যাচ্ছিলেন ভুয়ো সাংবাদিক সায়ন। গতকাল এক অভিযোগের ভিত্তিতে সুনায় পুলিশ সায়ন চৌধুরীকে গ্রেফতার করে, তার বাড়িতে অভিযান চালিয়ে নগদ 5,500 টাকা উদ্ধার করে। গতকালকে রাত্রে শনিবার প্রথমে 10:44 ফোন করা হয়, তাই আমার ফোন করছেন করি যায় 1 মিনিট আলাপ আলোচনা করছেন যে আপনার ভিডিও ওরকম বানানি এসে আমরা ভিডিও বাইর করলি রাত্রের ভিতরে এটা সমাধান হবে একটু জোরে। তারপরে আমি অন্য জায়গার মধ্যে আসতাম, আমার কাছে আধা ঘন্টার ভিতরে যোগাযোগ করুন, এই জায়গার থেকে গাড়ি ফিসা করি আইসু আমার গাড়ি। আবার পরে আমি দেখছি যে ঘরে আইয়া আমরা মারে সালা ইয়া কইতরা যে আমি ফটা আমরাও আসলাম, তখন তার কাছে আই কার্ড একটা আসলো, আই কার্ডও ফটো নিবার দিছেন না, আর মাইকেও ইয়াও ধরে লইছেন। ধরিয়া তান কিছু আলাপ আলোচনা করছেন যে তোমার এখানে যে জমি সংক্রান্ত বা তুমি এটা সলডায় বা অশালীন মন্তব্য করছেন, মানে একটা দিয়ে একটা ভিডিও বানাইয়া যে আমি খবর লিয়া দেখলাম তাই তো কোনো রিপোর্টার না। এইভাবে তারা একটা একটা পেজ চালাইয়া মানুষের হ্যারাসমেন্ট করে আর টাকা পয়সার অনেক দাবি করে। তাই কৈছেন আমরা 2-3 জন আসি, আপনি এটা মীমাংসা করিলাই 1.5 লাখ টাকা আমদারে দিলাইন এটা শেষ হয়ে যাইব। আমি কৈছি আমার কাছে কোনো টাকা নাই, কারণ আমি তো কোনো টাকা ইনকামও করতে পারি না, আমি আমার চলিয়া আমার ভাইগুলো তারা আলাদা সত্র। এরপরে ওটা কৈছেন 50,000 দিলাও, এরপরে কৈছেন 30,000 দিলাও, তো আমি কোনো টাকা দিতে রাজি হয়েছি না। আমারও কৈছেন যে তার লগে থানা স্টাফ বা SP বা DC বা DIG যে তান আমরা ফোনগু দেখে ভয় ফাইলেছি, মুখ্যমন্ত্রীর কথাও কৈছেন যে আমরা তো জানি মুখ্যমন্ত্রী স্যারে যে ইলা হইলে তো আমরা তো স্যারে জানাইবা বা উঠাই আনিবা।
আমরা ঘটনা পুরা বুঝতে পারছি না। ডিআইজি স্যারের ফটো তার লোক জয়েন্ট হয়ে আমরা ভয় ফাইলেছি। বাইরে তান গেলে যে গেলাম তানা স্টাফ নয় এটা কইলা কইতে রায় একটা সময় আপনি যে রিপোর্ট নিউজ লেগে আইলা এইরকম তো কোনো এলিগেশন নাই, এলিগেশন তাহলে তো আপনি আইতাতে এরকম হ্যারাসমেন্টের কথা আমরা তো কিছু বুঝতে পারছি না। তাহলে ভয় করিয়া মানে তাই টাকা 5,500 টাকা কোন জায়গাতে ম্যানেজ করিয়া দিছে। বরখোলা সেন্ট্রাল ব্যাংকের বিরুদ্ধে হয়রানির অভিযোগ তুলে সরব হলেন গ্রাহকরা। প্রতিদিন নানাভাবে ব্যাংকে হয়রানির শিকার হচ্ছেন গ্রাহকরা। সাজ্জাদ আহমেদ বরভুইয়া, মাধবী আচার্য, আশাই মিয়া, রুনা বেগম, আফিয়া বেগম সহ অন্যান্য গ্রাহক সহ আজ অভিযোগ করে বলেন, স্টাফ নেই, লিংক নেই, এমনই নানা অজুহাত দেখিয়ে নিজেদের মর্জি মতো কাজ চালিয়ে যাচ্ছেন ব্যাংক কর্মচারীরা। তারা এ ব্যাপারে কাছাড়ের জেলা শাসক এবং ব্যাংকের শীর্ষ আধিকারিকদের হস্তক্ষেপ দাবি করেছেন। ইটারে স্টাফ পাওয়া যায় না, মাসের পর মাস যায়, বই কোনো এন্ট্রির কোনো খবরও নাই, এন্ট্রি মেশিন নাই, উন্নতির কোনো অবস্থা নাই। গরিব মানুষ তারা 50 টাকা 40 টাকা গাড়ি ভাড়া দিয়া আইয়া কোনো সাহায্য হয় না, যাইতে লাগে ঘুরতে লাগে স্টাফের অভাবে। এরপরে মন করোই না যে এন্ট্রির ব্যাপার, এটিএমের ব্যাপার, এগুলা লাগে 3 মাস 4 মাস এটিএমের লাগে বারবার বিরক্ত করতে লাগে, কেওয়াইসির লাগে তো আর সর্বনাশ। কেওয়াইসি তো 3 মাসেই কেওয়াইসি পাওয়া যায় না, 4 মাসেও কেওয়াইসি পাওয়া যায় না। কেওয়াইসির লাগিয়া মানুষের মেডিকেল সার্টিফিকেট হসপিটাল যাওয়ার লাগিয়া পয়সা করে তুলতে পারে না, ইমার্জেন্সি কিচ্ছু সাহায্য হয় না, মানে বেতালা অবস্থা হয়ে যায়। আজকে দেখুন আমরা গত 3 মাস থেকে ঘুরা নিওর, এখনও তারা কেওয়াইসি মানে ফর্ম দেয় না, স্টাফ নাই, এইরকম আমরা ঘুরাইতে আছে। দেখো ডেইলি আইতে সময় 50 টাকা খরচ লাগে স্যার, এটা আমরা কই পাইতাম। একদিনের জায়গা 3 দিন আটো, গাড়ি ভাড়া দেও, কষ্ট করো, পেক যত যন্ত্রণা। এই ব্যাংকটারে উন্নতিশীল করার লাগে বালা স্টাফ, উপ ডালার লাগে বা হিন্দি ভাষী স্টাফ। গ্রামে গঞ্জের মানুষ আমরা স্বাভাবিক বাংলা কথার মানুষ, আমরা এখানে হিন্দু কথা সবই বুঝে না, ল্যাঙ্গুয়েজের বহুত অভাব হয়। এটার লাগে আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে কইরাম, কাইন্ডলি রিকোয়েস্ট, যা যেভাবে হোক আমরা ব্যাংকটা উন্নতিশীল করিয়া জ্বালা তোলা হয়। ড্রিম সেলিব্রেশনের উদ্যোগে আবারও স্বাস্থ্য শিবিরের আয়োজন করে দুস্থদের পরিষেবায় হাত বাড়িয়ে দেওয়া হবে। গত 23 জুন ঘুঙ্গুর এলাকায় এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিল ড্রিম সেলিব্রেশন। ওই শিবিরে প্রায় 300 মানুষের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। আগামীতে শিবিরের সংখ্যা আরও বাড়িয়ে মানুষের সেবায় নিয়োজিত থাকবেন বলে জানান সংস্থার কর্মকর্তা সোনালী বণিক সহ অন্যান্যরা। আজকে আমাদের এখানে সেন্ট ক্যাপিটলের সামনে একটা হেলথ ক্যাম্প হয়েছে, শনি মন্দিরের সামনে মানে কোয়ার্টার, এখানের মধ্যেই আমাদের একটা হেলথ ক্যাম্প হয়েছে। এখানে মোটামুটি 200 জনের উপরে 300 জনের মতন ছিল মানুষ, তো আমরা ওদেরকে বিনামূল্যে চিকিৎসা করেছি এবং বিনামূল্যে ওদেরকে ওষুধও বিতরণ করানো হয়েছে। তো এখানে আমাদের সাথে স্বাস্থ্যমের মেম্বার্সরাও ছিল, সাকসমের ওরাও আমাদেরকে অনেক হেল্প করেছে। তো এখানে আমাদের ডক্টর আছে, ডক্টর পলমি তো কিছু বলবে। নমস্কার, আমি ডক্টর পলমি নাথ, আমি আজকে দেখেছি অনেকগুলো পেশেন্ট, অনেক ভালো লেগেছে আসার পর, মানে ক্যাম্পে অনেক ভালো লেগেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ ঈশান বাংলা সংবাদ আরও একবার। এপিএসসি কেলেঙ্কারিতে রাকেশ পাল সহ 32 জনকে দোষী সাব্যস্ত করল বিশেষ আদালত। তিন মার যুবকের মৃত্যু সুবিচারের দাবিতে ফুলের তলে শান্তি মিছিল। নিরাপত্তা নিয়ে রাজনীতি না করতে কংগ্রেসকে পরামর্শ হিমন্তের। দুবছর হয়ে গেল রাঙ্গীর খালের সাইডওয়াল সমন্বয় হয়েছে, আবর্জনার স্তূপ খালে। এখনকার মতো ঈশান বাংলা সংবাদ এ পর্যন্তই, নমস্কার।